প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ অনলাইন ক্লাসের মাধ্যমে আবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি। নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের 4র্থ অধ্যায় অর্থাৎ কাজ, ক্ষমতা ও শক্তি নিয়ে আলোচনা করব এই উদ্দেশ্যে। তাহলে আসো, আজকের পদার্থবিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আচ্ছা, কাজ বলতে কি বোঝায়? এই কথাটির উত্তর স্বাভাবিকভাবে আমরা এভাবে দিয়ে থাকি, কোনো কিছু করাকে কাজ বলে। যেমন আমি বল খেলছি, বই পড়ছি, আমরা এই সবকেই কাজ করি। কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ বলতে একটু ভিন্ন অর্থ। সেটা কি? সেটা হলো কোনো বস্তুর উপর আমরা যদি বল প্রয়োগ করি আর বস্তুটির যদি সরণ ঘটে, অর্থাৎ বস্তুটি যে জায়গায় আছে সে জায়গা থেকে যদি সে সরে যায়, তাহলেই একমাত্র কাজ হবে, তা না হলে কোনো কাজ হবে না। যেমন আমি সারাদিন একটি পাথরের উপর বল প্রয়োগ করলাম, কিন্তু পাথরটি একটুও নড়ল না, এক্ষেত্রে কিন্তু কোনো কাজ হবে না। কিংবা স্রোতের বিপরীত দিকে আমরা নৌকা চালাইলাম, নৌকা বাইলাম, কিন্তু নৌকাটি একটুও সামনেও গেল না, পিছনেও গেল না, তাহলেও কিন্তু কোনো কাজ হবে না। অর্থাৎ পদার্থবিজ্ঞানে কাজের পরিষ্কার সংজ্ঞা হলো কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুটি যদি বলের দিকে সরণ ঘটে, তাহলে বল এবং বলের দিকে সরণের গুণফলকে কাজ বলে। আমি আবার বলি, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুটির যদি বলের দিকে সরণ ঘটে, তাহলে বল এবং বলের দিকে সরণের গুণফলকে কাজ বলে। আমরা বোর্ডে চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি। এখানে একটি বস্তু আছে, এর উপরে এর পরিমাণ বল প্রয়োগ করায় বস্তুটি বলের দিক বরাবর এস পরিমাণ সরণ হবে। তাহলে এখানে কাজ, অর্থাৎ কাজকে আমরা ডাব্লিউ দিয়ে প্রকাশ করি। ডাব্লিউ সমান এফ ইন্টু এস, কাজ ইকুয়াল টু বল ইন্টু সরণ। তাহলে আশা করি তোমরা কাজের সংজ্ঞাটা বুঝতে পেরেছ। এখন কথা হলো কাজের একক কি? কাজের একক হলো জুল। এক জুল কাকে বলে? এক জুল কাজ কতটুকু কাজ? এখানে দেখো, এই সব সূত্রটার মধ্যে আমরা যদি এফ এর মান 1 নিউটন আর এস এর মান 1 মিটার বসাই, তাহলে ডাব্লিউ সমান কি হবে? 1 নিউটন ইন্টু 1 মিটার, তাহলে কি হয়? 1 নিউটন মিটার, তার মানে 1 জুল। এবং এখান থেকে আমরা 1 জুলের সংজ্ঞা দিই। কীরকম? যে কোনো বস্তুর উপর যদি 1 নিউটন বল প্রয়োগ করা হয় আর বস্তুটি যদি বলের দিকে 1 মিটার সরে যায়, অর্থাৎ 1 মিটার সরণ ঘটে, তাহলে যে কাজ হয় সেটিকে বলা হয় 1 জুল। আমি আবার বলি, কোনো বস্তুর উপর 1 নিউটন বল প্রয়োগ করায় বস্তুটির যদি বলের দিকে 1 মিটার সরণ ঘটে, তাহলে যে কাজ সম্পন্ন হয় তাকে বলা হয় 1 জুল। এখন কথা হলো, তাহলে 10 জুল কাকে বলে? দেখো 10 জুল কিভাবে হয়। এখানে যদি আমরা এফ এর মান মনে করো 5 নিউটন, এস এর মান বসাইলাম 2 মিটার, তাহলে এখানে কি আসে?
5 নিউটন ইন্টু 2 মিটার অর্থাৎ 10 নিউটন মিটার অর্থাৎ 10 জুল। এখন সংখ্যাটি এভাবে দেওয়া যায় এখানে যে কোনো বস্তুর উপর 5 নিউটন বল প্রয়োগ করায় বস্তুটির যদি বলের দিকে 2 মিটার সরণ ঘটে তাহলে যে কাজ সম্পন্ন হয় তাকে 10 জুল কাজ বলে। আবার এভাবেই যে সংখ্যাটা দিতে হবে এমনও কোনো কথা না, এখানে এফ এর মান 10, এস এর মান 1 তাও হতে পারে। অর্থাৎ কোনো বস্তুর উপর 10 নিউটন বল প্রয়োগ করায় বস্তুটির যদি বলের দিকে 1 মিটার সরণ ঘটে তাহলে যে কাজ সম্পন্ন হয় তাকেও 10 জুল বলে। তাহলে আমরা 10 জুল 50 জুল আমরা এভাবে সংজ্ঞা দিতে বা এভাবে ব্যাখ্যা করতে পারব। তাহলে কাজ কাকে বলে, কাজের একক জুল, 1 জুল কাকে বলে, 10 জুল কাকে বলে, এগুলি আমরা শিখলাম। আচ্ছা, এখন হলো শক্তি কাকে বলে। শক্তি বলতে কি বোঝায়? বাস্তব জীবনে আমরা অনেক সময় বল আর শক্তিকে মিলিয়ে ফেলি, এক করে ফেলি। যেমন বলে যে এই বস্তুটার উপর আমি শক্তি প্রয়োগ করেছি, আসলে এটা শক্তি প্রয়োগ না, এটা হলো বল প্রয়োগ করা হয়েছে। বল প্রয়োগ করা হয়েছে। শক্তি হলো কাজ করার সামর্থ্য। অর্থাৎ একজন মানুষের অনেক শক্তি আছে, অনেক শক্তি আছে না কম শক্তি আছে সেটা কিভাবে বুঝবো? সে যদি বেশি কাজ করতে পারে তাহলে তার বেশি শক্তি আছে, যদি কম কাজ করতে পারে তাহলে তার কম শক্তি। অর্থাৎ কাজ দিয়ে আমরা শক্তির পরিমাপ করি, অর্থাৎ মোট কাজই শক্তি। তো কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। তাহলে শক্তি কাকে বলে? কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। এখন শক্তি প্রকৃতিতে অনেক রূপে আছে, যেমন বিদ্যুৎ শক্তি, তাপ শক্তি, আলোক শক্তি, চুম্বক শক্তি, শব্দ শক্তি, অনেক শক্তি। এর মধ্যে একটি শক্তি হলো যান্ত্রিক শক্তি। যান্ত্রিক শক্তি নিয়ে আমরা আলোচনা করব। যান্ত্রিক শক্তিটা কি? যান্ত্রিক শক্তি হলো বিভব শক্তি এবং গতি শক্তিকেই বলা হয় যান্ত্রিক শক্তি। এখন এই বিভব শক্তি কি আর গতি শক্তি কি? আচ্ছা, আমরা গুলতি দিয়ে পাখি শিকার করতে দেখেছি। এখানে গুলতিটা কি করে? গুলতিতে একটি ঢিল বা ইটের টুকরা বা কোনো কিছু দিয়ে এরকম আস্তে করে লম্বা করে টান দিয়ে ছেড়ে দেয়, পাখির গায়ে যে লাগে, ঠিক না? আচ্ছা, এখানে গুলতিটা যখন আমরা ওর স্বাভাবিক অবস্থা ছিল এইটা, ওর স্বাভাবিক অবস্থা থেকে যখন ওর অবস্থাটা পরিবর্তন করলাম, অর্থাৎ ওকে লম্বা করলাম, তখন ওর ভিতরে কাজ করার সামর্থ্য সৃষ্টি হয়েছে। এই যে কাজ করার সামর্থ্য, এটাই ওটা একটা শক্তি, অর্থাৎ এটাকে বলে বিভব শক্তি। তীর ধনুক দিয়ে আমরা টিভিতে দেখেছি, তীর ধনুক দিয়ে পশু শিকার করে, অর্থাৎ ধনুকটা যখন স্বাভাবিক থাকে তখন কি তীরটি ছুট দেয় না, ধনুকটিকে যখন আমরা বাঁকা করি তারপর ছেড়ে দিলে তীরটি ছুট দেয়। তার মানে ধনুকটি যখন স্বাভাবিক থাকে তখন সে কাজ করার সামর্থ্য থাকে না, কিন্তু তার স্বাভাবিক অবস্থা থেকে তার যখন অবস্থার পরিবর্তন করা হয় তখন তার মধ্যে কাজ করার একটি সামর্থ্য সৃষ্টি হয়, কাজ করার এবিলিটি সৃষ্টি হয়। এটাই হইল শক্তি, আর এটাকে বলা হয় বিভব শক্তি। অর্থাৎ কোনো বস্তুকে তার স্বাভাবিক অবস্থা থেকে অন্য কোনো অবস্থায় রূপান্তরিত করলে ও কাজ করার যে সামর্থ্য অর্জন করে সেটা বিভব শক্তি। আবার বিভব শক্তি এরকম হয় যে স্বাভাবিক অবস্থান থেকে কোনো বস্তুর যদি অবস্থানের পরিবর্তন করা হয়, সেটা কীরকম? মনে করো মাটিতে একটি আমরা খুঁটি পুঁতব এবং খুঁটি পোঁতার জন্য আমরা ভারী কোনো কিছু দিয়ে আঘাত করে করে খুঁটিটি মাটিতে পোঁতা হয়। এখন খুঁটির উপর যখন আমরা আঘাত করব, ভারী জিনিসটাকে উপরে তুলে আমরা ছেড়ে দিই, ঠিক না? যত উপরে তুলব ও তত বেশি কাজ করার সামর্থ্য অর্জন করে, অর্থাৎ ওই খুঁটিটিকে মাটির মধ্যে পুঁততে সাহায্য করে। তাহলে এখানে ভারী বস্তুটিকে আমরা এই যে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করে আমরা যত উপরে উঠাবো ওর মধ্যে কাজ করার সামর্থ্য সৃষ্টি হবে,
ঠিক না? ব্যাপারটি বুঝতে পেরেছি কিনা? আবার খেয়াল করো যে একটি ভারী বস্তুকে আমরা অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করে যখন ওর অবস্থানের পরিবর্তন ঘটাই, অর্থাৎ মাটি থেকে অনেক উপরে উঠাই, তারপরে ও কাজ করার সামর্থ্য অর্জন করে, অর্থাৎ ও আঘাত করে খুঁটিটিকে মাটির মধ্যে ঢুকাতে সাহায্য করে। এই যে সামর্থ্যটা, কাজ করার সামর্থ্য, এটাই হলো বিভব শক্তি। তাহলে বিভব শক্তির সংজ্ঞাটা কি হবে? কোনো বস্তুকে তার স্বাভাবিক অবস্থান কিংবা অবস্থা থেকে পরিবর্তন করে অন্য কোনো অবস্থান কিংবা অবস্থায় নিলে বস্তুটি কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে বলা হয় বিভব শক্তি। এখন অনেক বিভব শক্তি আছে, যেমন তীর ধনুকের বিভব শক্তি, তারপরে স্প্রিংয়ের বিভব শক্তি, তারপরে এই যে বললাম একটি ভারী বস্তুকে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করে তার অবস্থানের পরিবর্তন করলে কাজ করার যে সামর্থ্য অর্জন করে এটাকে বলা হয় অভিকর্ষজ বিভব শক্তি। এবং এই অভিকর্ষজ বিভব শক্তির সূত্রটা হলো, আমরা এইটা দিয়ে বিভব শক্তিটাকে আমরা কি দিয়া, ভি দিয়া প্রকাশ করি। তাহলে ভি সমান হলো mgh, এটা অভিকর্ষজ বিভব শক্তি। আবার অর্থাৎ যত উপরে উঠাবো, অর্থাৎ ভূমি থেকে যত উপরে উঠাবো অভিকর্ষজ বিভব শক্তির মান তত বৃদ্ধি পাবে। আচ্ছা, আবার কোনো বস্তু যখন গতিশীল থাকে তখন কিন্তু তার কাজ করার সামর্থ্য থাকে। যেমন মনে করো একটা বন্দুকের গুলি, মানে বুলেট, আমরা আমাদের স্বাভাবিকভাবে কি এই ঘরের যে ওয়াল, ঘরের দেয়াল, এটা কি ভেদ করতে পারে? না, এটাতে একটু ঢুকতে পারবে না সে স্বাভাবিকভাবে। কিন্তু যখন বন্দুক থেকে বের হয় তখন কিন্তু সে ওয়াল, অনেক সময় ছোট পাতলা ওয়াল থাকলে সে ভেদ করে ফেলতে পারে, বা কাঠের কোনো ওয়াল থাকলে সেটাও ভেদ করতে পারে। অর্থাৎ ও যখন গতিশীল থাকে তখন ওর একটা কাজ করার সামর্থ্য সৃষ্টি হয়। তোমরা দেখেছো ঢিল কিংবা ইটের টুকরা দিয়ে আম পাড়ার দৃশ্য হয়তো তুমি করেছো বা তুমি দেখছো। তা কি হয়, এখানে ঢিলটি যে আমের বোটায় লাগে আমটি পড়ে যায়। এখানে ঢিলটিকে যদি আমি আমের বোটায় আস্তে করে এরকম টাচ করাইতাম তাহলে কি আমটি পড়তো? না। এখানে কি হলে পরে আমটি যখন গতিশীল থাকে, এই গতির ফলে সে যে যখন আমের বোটায় লাগে তখন আমের বোটাটা ছিঁড়ে যায়। তো এখানে কাজ করে কি? এখানে কাজ করে যখন ঢিল বা ইটের টুকরাটি যখন গতিশীল থাকে তখন সে কাজ করার সামর্থ্য অর্জন করে। আর কোনো বস্তু যখন গতিশীল থাকে তার গতির জন্য সে কাজ করার যে সামর্থ্য অর্জন করে এটাকে বলা হয় গতিশক্তি। আর গতিশক্তিকে আমরা টি দিয়ে প্রকাশ করি, আর সেটা সূত্রটা হলো টি ইকুয়াল টু হাফ এম ভি স্কয়ার, হাফ এম ভি স্কয়ার। এখানে ভি হলো দ্রুতি বা বেগ, এটা যত বেশি হবে গতিশক্তিটা তত বেশি হবে। আচ্ছা, এখন তোমরা আরেকটি কথা শুনবে যে শক্তির সংরক্ষণশীলতা নীতি। এটা কি? শক্তির সংরক্ষণশীলতা নীতি হলো যে শক্তির সৃষ্টি নাই কিংবা ধ্বংস নাই, শক্তি সবসময় এক রূপ থেকে আর এক রূপে রূপান্তরিত হয়। যেমন আমরা যদি জোরে দুইটি হাতকে এরকম ঘষা দিই তাহলে হাতটি গরম হয়। এই যে গরম হয় অর্থাৎ তাপ শক্তি উৎপন্ন হইল, এখানে কিন্তু গতিশক্তিটা তাপ শক্তিতে রূপান্তরিত হলো। তার মানে শক্তি এক রূপ থেকে আর এক রূপে রূপান্তরিত হতে পারে। আর এটাকে বলে শক্তির সংরক্ষণশীলতা নীতি। কি? শক্তি এক রূপ থেকে আর এক রূপে রূপান্তরিত হয়, শক্তির সৃষ্টি বা ধ্বংস নেই, এক রূপ থেকে আর এক রূপে রূপান্তরিত হয়। এটাকে বলা হয় শক্তির সংরক্ষণশীলতা নীতি। আচ্ছা, তাহলে আমরা বিভব শক্তি কি তা বুঝলাম, গতিশক্তি কি তা বুঝলাম, আর হইল কি শক্তির সংরক্ষণশীলতা নীতি বুঝলাম, শক্তির অনেক রূপ তা জানলাম। আচ্ছা, এখন কথা আসে, সেটা হইল যে ক্ষমতা কি? ক্ষমতা হইল
কাজের হারকে ক্ষমতা বলে। কাজের হার কি? অর্থাৎ প্রতি একক সময়ে যে কাজ করে সেটি হলো কাজের হার, আর এটিই ক্ষমতা। আমরা অনেক সময় ক্ষমতা, শক্তি এগুলি গুলিয়ে ফেলি, এক করে ফেলি, যে ক্ষমতা বেশি, শক্তি বেশি, ক্ষমতা কম, এইসব কীরকম? অর্থাৎ মনে করো দুটি উৎস, দুটি মেশিন, একটি মেশিন হলো মনে করো 10 সেকেন্ডে 80 জুল কাজ করেছে। 10 সেকেন্ডে 80 জুল। এরপরে আর তার কাজ করার সামর্থ্য নাই, শেষ। আরেকজন আছে যে সে 20 সেকেন্ডে 100 জুল কাজ করেছে। এখন এখানে কাজ বেশি কে করেছে? কাজ বেশি করেছে এর শক্তি বেশি, অর্থাৎ এর এতটুকু কাজ করার সামর্থ্য আছে আর এর এতটুকু কাজ করার সামর্থ্য আছে, কিন্তু এর শক্তি বেশি, এর শক্তি কম। এখন এ প্রতি সেকেন্ডে কতটুকু কাজ করেছে? প্রতি সেকেন্ডে 8 জুল পার সেকেন্ড। এটা হলো তার ক্ষমতা। এ প্রতি সেকেন্ডে কতটুকু কাজ করেছে? এত জুল, 5 জুল পার সেকেন্ড। এটা হলো তার ক্ষমতা, অর্থাৎ এর কাজের হার হলো 5 জুল আর এর কাজের হার হলো 8 জুল। তাহলে এর ক্ষমতা বেশি, এর ক্ষমতা কম, এর শক্তি কম, এর শক্তি বেশি। তাহলে আমরা ক্ষমতা শক্তির মধ্যে পার্থক্যটা বুঝতে পেরেছি। আর ক্ষমতা কাকে বলে? কাজের হারকে ক্ষমতা বলে। অর্থাৎ কোনো একটি ব্যক্তি বা উৎস যদি টি সময় ডাব্লু পরিমাণ কাজ করতে পারে, টি সময় ডাব্লু পরিমাণ কাজ, টি সময়ে ডাব্লু কাজ করতে পারে, তাহলে একক সময় কতটুকু কাজ করতে পারে? একক সময় কাজ করতে পারে W/T, আর এটাই হলো ক্ষমতা। P সমান, ক্ষমতা হলো P, পাওয়ার, W/T। তাহলে ক্ষমতা কাকে বলে? কাজের হারকে ক্ষমতা বলে। ক্ষমতার একক কি? ক্ষমতার একক হলো ওয়াট। ওয়াট, ক্ষমতার একক ওয়াট। ওয়াট সংক্ষেপে আমরা এটাকে W দিয়ে প্রকাশ করি। এখন এখানে প্রশ্ন আসে, 1 ওয়াট ক্ষমতা বলতে আমরা কি বুঝি? এখানে এই W এর মান 1, T এর মানও যদি 1 হয় তাহলে ক্ষমতা হয় 1/1, তার মানে 1 কত জুল পার সেকেন্ড, মানে 1 ওয়াট। তাহলে 1 ওয়াট কাকে বলে? অর্থাৎ 1 সেকেন্ডে 1 জুল কাজ করার ক্ষমতাকে 1 ওয়াট বলে। 1 সেকেন্ডে 1 জুল কাজ করার ক্ষমতাকে 1 ওয়াট বলে। তাহলে এখন 10 ওয়াট কাকে বলে? এখানে যদি W এর মান 10 হয়, T এর মান 1 হয়, তাহলে এটা 10 জুল পার সেকেন্ড, অর্থাৎ 10 ওয়াট, 10 ওয়াট। তাহলে 10 ওয়াট ক্ষমতা বলতে কি বোঝায়? যে 1 সেকেন্ডে 10 জুল কাজ করার ক্ষমতাকে 10 ওয়াট। তাহলে আমরা আজকের এই অধ্যায়ে কি কি শিখলাম? কাজ কাকে বলে, তারপরে শক্তি কি, বিভব শক্তি কি, গতিশক্তি কি, তারপরে শক্তির সংরক্ষণশীলতা নীতিটি কি, তারপরে বিভব শক্তি পরিমাপের সূত্র, গতিশক্তি পরিমাপের সূত্র, তারপরে ক্ষমতা কাকে বলে, তারপরে ক্ষমতার একক কি, 10 ওয়াট কাকে বলে, 1 ওয়াট কাকে বলে, তারপরে কাজের একক কি, 1 জুল কাকে বলে, 10 জুল কাকে বলে, এগুলি আমরা শিখলাম। এগুলি সবাই তোমরা বাসায় আরো মনোযোগ দিয়ে পড়বে এবং এগুলো মনে রাখার চেষ্টা করবে। পরবর্তীতে এই সূত্র দিয়ে আমরা অঙ্ক করব। আজ এ পর্যন্তই। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলো এবং সুস্থ থাকো। ধন্যবাদ।